অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি টিউন করার জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুটি জনপ্রিয় শুষ্ক কাশির ওষুধ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে দেখব কোন ওষুধটি সবচেয়ে সেরা এবং কোন ওষুধের কার্যকারিতা কেমন এবং সবকিছু বিবেচনা করে ভিডিও শেষে আমরা যে কোনো একটা ওষুধকে উইনার হিসেবে ঘোষণা করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব ওষুধগুলোর পরিচয়। প্রথমে আসি ডিকফ সিরাপের পরিচয়। কোম্পানি অপসোনিন ফার্মা। মূল উপাদান ডেক্সট্রোমেথোরপেন HBr। ব্যবহার শুষ্ক কাশি কমাতে কিন্তু এই ওষুধটি বহুল ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? মস্তিষ্কের কফ সেন্টার দমন করে কাশির ফ্রিকোয়েন্সি কমায়। এখন আমরা আলোচনা করব ব্রোফেক্স সিরাপ নিয়ে। তাহলে ব্রোফেক্স সিরাপে ওষুধ প্রস্তুতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মূল উপাদান ডেক্সট্রোমেথরফেন HBr এবং অন্যান্য সাপোর্টিভ এজেন্টস। ব্যবহার ড্রাই কফ, ইরিটেশন কফ, অর্থাৎ এগুলো কিন্তু শুষ্ক কাশির জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে ব্রোফেক্স সিরাপটি? কাশি রিফ্লেক্স ব্লক করে এবং গলার ইরিটেশন কমায়। কার্যকারিতা তুলনা। এখন আমরা দুইটা ওষুধের কার্যকারিতা তুলনা করব। প্রথমে আসি ডিকফ। শুধুমাত্র একটি প্রধান কফ সাপ্রেসেন্ট, দ্রুত কাজ করে, সাধারণত 15 থেকে 30 মিনিটের মধ্যে। যাদের বারবার শুষ্ক কাশি হয় তাদের জন্য বিশেষ উপকারী, অর্থাৎ ডিকফ কিন্তু 15 থেকে 30 মিনিটের মধ্যেই কাজ শুরু করে দেয়। ব্রোফেক্স DXM সাপোর্টিং স্মুথিং এজেন্ট থাকে, শুষ্ক কাশি কমায় না, গলার খুশখুশিও কিছুটা আরাম দেয়। অর্থাৎ ব্রোফেক্স কিন্তু শুধু শুষ্ক কাশি কমায় না, গলার যে খুশখুশ ভাব আছে সেটাও কিন্তু আপনাদের রিলিভ করে। রাতে ঘুমাতে কাশির কারণে সমস্যা হলে বেশি কার্যকর। সুবিধা এবং অসুবিধা, অর্থাৎ সুবিধা এবং অসুবিধা এখন আমরা জানবো। ডিকফের সুবিধা: দ্রুত কাজ করে, দাম সাশ্রয়ী, শিশু ও বয়স্ক উভয় বয়সের ব্যবহারের ডোজ পাওয়া যায়। অর্থাৎ ডিকফটা কিন্তু ব্রোফেক্স থেকে আপনার একটু দামে কম আছে। অসুবিধা: গলায় ইরিটেশন থাকলে খুব বেশি আরাম দেয় না, শুধু কাশি কমায়। অর্থাৎ ডিকফটা কিন্তু গলায় যদি আপনার ইরিটেশন ভাব থাকে, খারাপ লাগা ভাব থাকে, সেটা কিন্তু কমায় না, শুধু কাশিটা কমায়। ব্রোফেক্সের সুবিধা: কাশির পাশাপাশি গলার জ্বালাও কমায়, রাতের কাশি কমাতে ভালো। স্কয়ার ফার্মা ব্র্যান্ড ট্রাস্ট অনেক বেশি। তাহলে ব্রোফেক্সের প্রধান সুবিধা হলো সেটা শুধু কাশিও কমায় না, গলায় যদি আপনার এটা জ্বালা জ্বালা ভাব থাকে সেটাও কিন্তু কমাতে ব্রোফেক্স সহযোগিতা করে। আর ব্রোফেক্সের অসুবিধা: দাম তুলনামূলক সামান্য বেশি, অর্থাৎ ডিকফ থেকে কিন্তু এটার দামটা একটু বেশি। কিছু ক্ষেত্রে কাজ করতে 20 থেকে 30 মিনিট সময় নিতে পারে। কোনটা কার জন্য? যাদের শুধু শুষ্ক কাশি তাদের জন্য কিন্তু ডিকফ একটা ভালো অপশন। যাদের গলা জ্বালা জ্বালা খুসখুস কাশি দুটোই আছে, ব্রোফেক্স বেশি কার্যকর। অর্থাৎ শুধু যদি কাশি থাকে সেক্ষেত্রে আপনি ডিকফটা ইউজ করতে পারেন, এবং কাশির সাথে যদি আপনার গলায় জ্বালা জ্বালা বা খুসখুস বা অস্বস্তি ভাব থাকে সেক্ষেত্রে ব্রোফেক্সটা কিন্তু আপনার জন্য বেশি কার্যকরী হতে পারে। যারা রাতে খুব কাশি ওঠার কারণে ঘুমাতে পারেন না তাদের জন্য কিন্তু ব্রোফেক্স বেস্ট। এখন আমরা দেখব ফাইনাল উইনার কোনটা, অর্থাৎ সবকিছু বিবেচনা করে আমরা একটা ওষুধকে কিন্তু ফাইনাল উইনার হিসেবে ঘোষণা করি। তো আজকের উইনার হলো ব্রোফেক্স সিরাপ। কি জন্য এটা উইনার? কারণগুলো হলো কাশি কমায়, গলায় আরাম দেয়, রাতে শুষ্ক কাশি নিয়ন্ত্রণে ভালো, ব্র্যান্ড ট্রাস্ট বেশি। অর্থাৎ স্কয়ার কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি। তবে ব্রোফেক্সের সুবিধা হলো শুধু কাশি কমায় না, গলায় খুসখুস ভাব বা অস্বস্তি ভাবও কিন্তু কমায়। তো সবকিছু বিবেচনা করে আজকের উইনার কিন্তু ব্রোফেক্স। তো এই ছিল আজকে ডিকফ এবং ব্রোফেক্স এর বিস্তারিত তুলনা। কোন ওষুধ ব্যবহার করছেন আপনি সেটা অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন। আরো স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট যদি আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।